দেখো, এই ছোট্ট পাখিটা না বুঝে একটা পাথর গিলে ফেলেছিল, যা তার স্বাস্থ্যের জন্য খুবই বিপজ্জনক ছিল। পাখিটা যত বড় হতো ততই সেই পাথরটা তার জন্য বড় সমস্যা হয়ে দাঁড়াতো। একদিন মালিক লক্ষ্য করলেন পাখিটির পেটের ভিতর কালো একটা জিনিস স্পষ্ট দেখা যাচ্ছে। পাখিটা খুব ছোট হওয়ায় পাথরটা প্রায় স্বচ্ছভাবে দেখা যাচ্ছিল। তখন খুব সাবধানে পাখিটার পেটের ভিতর থেকে পাথরটা বার করার চেষ্টা করতে লাগলো। অনেকক্ষণ ধৈর্য আর পরিশ্রমের পর অবশেষে পাথরটা বের হয়ে আসে। পাখিটার পুরো বিপদ কেটে গিয়েছিল, আবার সে আগের মতো শান্তির জীবন ফিরে পায়।